আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ভালোবাসা পাখিগুলো ভালো আছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই যারা পাখি পালেন তারা এই ভিডিওটি দেখবেন। আপনার কাছে অনুরোধ রইল যে এই ভিডিওটি দেখার জন্য, কারণ এখন যে পরিমাণে ঠান্ডা পড়তেছে তাদের যার পাখি আছে বেশিরভাগ পাখি কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে শীতের জন্য। তো ঠান্ডার যে সমস্যাটা সেটা যাতে না হয় বা ঠান্ডার সমস্যার জন্য কোনো প্রকার পাখি মারা না যায়, সেজন্য কি ওষুধ ব্যবহার করতে পারেন বা ঠান্ডা লাগলে কি করতে পারেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। একদম বাস্তব অভিজ্ঞতা থেকে, 6-7 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো। অবশ্যই আমাদের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো আপনাদের কাছে শুধু একটা অনুরোধ থাকবে, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান সেটা কমেন্ট করতে পারেন। আর এইখানে কিছু হচ্ছে ঘুঘু পাখির বাচ্চা বিক্রি করার মতন আছে, এখানে বাজিগারের বাচ্চা কিছু আপাতত সেল করার মতন আছে লুটিনো। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক যে আপনার পাখি সুস্থ করার জন্য কি করবেন। আর এর আগের ভিডিওতে আমরা বলছিলাম যে হচ্ছে পাখি কিভাবে বুঝবেন যে আপনার পাখিটা ঠান্ডা লাগছে। তো এই ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো না। তো ঠান্ডা লাগলে নর্মাল একটা জিনিস দেখাই, যেমন যে ঠান্ডা লাগলে পাখি কেমন করে সেটার একটু নর্মাল যদি উদাহরণ দিতে যাই, সেটা দেখাইতে গেলে দেখেন ওই যে কর্নারে একটা হচ্ছে, এটা হচ্ছে ওই যে আমাদের লোমের সমস্যা ছিল 3-4টা পাখির, তার একটা ওই যে মাথা ঘাড় গুজে দিয়ে যেভাবে বসে আছে, ঠান্ডা লাগলে কিন্তু এরকম বসে থাকে, গা ফুলাই দিয়ে বসে থাকে অনেক সময়। এই যে এইগুলা দেখেন হালকা হালকা ঠান্ডা লাগতেছে। তো এদের কিন্তু আমি ওষুধ খাইতে দিচ্ছি। তো পুরোপুরি ঠান্ডা লাগলে কিন্তু এত নড়াচড়া করবে না, যতই পাখির কাছে যাওয়া হোক না কেন তখন কিন্তু নড়াচড়া করবে না। তো দেখেন এরও হালকা হালকা ঠান্ডা লাগতেছে বলে মনে হয় নিচেতে ঘুরে বেড়াচ্ছে জানি। আর আসলে যে পরিমাণে ঠান্ডা পড়তেছে আমাদের যশোরে, তো এখন 8.6 অথবা 7 এরকম তাপমাত্রা রয়েছে। তো এটা কিন্তু অনেক ঠান্ডা। তো এই পাখি সুস্থ রাখার জন্য যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটিই আপনাদেরকে বলবো। সেটি হলো, যদি আপনি দেখেন আবার এই যে ওষুধটার কথা এখন বলবো সেটা কিন্তু আপনার পাখি অসুস্থ হইলেও খাইতে পারেন, যাতে অসুস্থ না হয় সেজন্যও কিন্তু আপনি খাওয়াইতে পারবেন। তো অবশ্যই এই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন যে কখন কিভাবে খাওয়াইতে হয়। তো যেটা বলতেছিলাম সেটা হলো যে এই যে ওষুধটা, এইটা হলো ওষুধ মাত্র 20 টাকা দাম। এটা হচ্ছে ডক্সি এভেট। এইটা আপনি হাঁস মুরগিকেও খাওয়াইতে পারবেন, যাদের বাসায় হাঁস মুরগি আছে, হাঁস মুরগি সুস্থ রাখার জন্য আপনি একটু দেখেন ডক্সি এভেট এটা কীভাবে খাওয়াবেন, সুস্থ পাখিরা কীভাবে খাইলে আর অসুস্থ হবে না, বা অসুস্থ পাখিরা কীভাবে খাওয়াবেন সব কিছু বলবো। এইখানে এই পাশে বাংলায় সব কিছু ডিটেলসে দেওয়া আছে। এইখানে কি দেওয়া আছে না আছে সেটা ফলো না করে ফলো করতে পারেন। আর আমি যেটা বলবো, আমি যেভাবে ব্যবহার করি সেটা আপনারা বলতে পারেন। তো ওষুধের নামটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যাদের উপকারে হয় তারা একটা লাইক দিয়ে যাবেন। আর এটা কখন কিভাবে ব্যবহার করবেন সেটা এখন আমরা আপনাদেরকে বলবো। দেখ এটা কিভাবে ব্যবহার করবেন এই ডক্সি এভেট ওষুধটা। তো আপনার পাখি যদি মনে করেন যে আমার পাখিগুলো যেমন সুস্থ আছে, আমি এই ওষুধটা আজকে নিয়ে আসছি, আগের ছিল আমার বাসায়, সেটা শেষ হয়ে গেছে, আজকে নিয়ে আসছি আবার। তো এই ডক্সি এভেট ওষুধটা আপনারা যেভাবে প্রোভাইড করবেন, মনে করেন আপনার পাখিগুলো সুস্থ আছে কিন্তু এখন অনেক ঠান্ডা পড়তেছে, আপনি নর্মালি খাওয়াবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এরকম একটা ছোট বাটিতে, এইখানে দেখেন ওষুধ দিয়ে আছে হালকা হালকা হলুদ পানি, তো একটা বাটিতে দেন, তাইলে এরকম হাফ বাটি পানির জন্য, যেহেতু ফুল বাটি পানি তো আমরা ব্যবহার করি না, হাফ বাটি পানির জন্য 2 চিমটি করে ওষুধ দিবেন। 2 চিমটি ওষুধ দিবেন, দিয়ে 2 চিমটি বা 1 চিমটি একটু বেশি ওষুধ দিবেন অল্প পরিমাণে। সেটা ভালো করে মিক্স করবেন যেন দানা থেকে না যায়, ভালোভাবে মিক্স করবেন। এটা হচ্ছে সুস্থ পাখির ক্ষেত্রে। আপনি যদি 3 দিন পর 3 দিন খাওয়াই দেন পাখিগুলারে, তাহলে কিন্তু আপনার এই পাখিগুলো আর অসুস্থ হবে না। তো দেন 3 দিন খাওয়ানোর পরে আপনি কিন্তু 2 দিন গ্যাপ দিয়ে বা 1 দিন গ্যাপ দিয়ে অবশ্যই ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াবেন। ইসেল বা জিসভেট বা জিঙ্কভেট, ভিটামিন এ, ডি, ই এই ধরনের ওষুধগুলো আবার 3 দিন খাওয়াইতে হবে। এটা খাওয়ানোর পরে, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, এটা একটু কড়া ওষুধ, সেহেতু এটা খাওয়াইতে হবে। আর যদি কোনো পাখি এরকম থাকে যে পাখি অসুস্থ ঝিমাচ্ছে, দেখেন এই পাখিগুলোর কিন্তু ঠান্ডা লাগতেছে, যেহেতু অনেক ঠান্ডা, দেখেন ঠান্ডা লাগলে কিন্তু এরকম কোনায় বসে থাকে, কিন্তু এটা তো নড়াচড়া করবে। কিন্তু যখন পাখির পুরোপুরি ঠান্ডা লাগবে তখন কিন্তু এই পাখিরা নড়াচড়া করবে না। দেখেন এইটার অল্প ঠান্ডা লাগতেছে, এক পা উঠাই দিয়ে বসে রয়েছে, মাথা একদম ভিতরে ঢুকাই দিয়ে বসেছিল। এইটার হালকা হালকা ঠান্ডা লাগতেছে, যেহেতু তাপমাত্রা অনেক কম সেহেতু ঠান্ডা একটু লাগবেই। তো যেটা বলতেছিলাম, যে পাখিগুলোর অসুস্থ হবে সেটার ক্ষেত্রে এই দুইটাই কিন্তু রেড আই। তো এই পাখিগুলাই কিন্তু সেল করার কথা বলতেছিলাম একটু আগে। দেখেন এখানে লুটিনো আছে, এখানে হচ্ছে অ্যালবিনো আছে। তো এগুলো তো সুস্থ পাখি, আপনারা বুঝতে পারতেছেন দেখে। এইটা হালকা হালকা টেম হয়েছে, এটা সরে না, দেখেন সাদাটা, আর এই দুইটা সরে না। তো যেটা বলতেছিলাম, যদি পাখি অসুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা বাটিতে যখন দিবেন তখন আপনি মোটামুটি 3 চিমটি পানি দিয়ে 3 চিমটি হচ্ছে করবেন,
ওষুধ দিবেন, সরি 3 চিমটি ওষুধ দিবেন এক বাটি পানির জন্য 3 চিমটি ওষুধ দিবেন এবং সেই ওষুধটা ভালোভাবে মিক্স করে নেবেন যেন ওর ভিতরে দানা দানা পাউডারটা না থেকে যায়। পাউডারটা থেকে গেলে পাখির কিন্তু হচ্ছে পুপসের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনি এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন যেন দানা দানা থেকে না যায়। তো এই 3 দিন খাওয়াবেন। আর হচ্ছে পাখি ঢেকে রাখা, বাসায় যাদের একটা পাখি আছে পাখিটা ঢেকে রাখার চেষ্টা করবেন সবসময়। পাখির খাঁচার 3 সাইড সবসময় ঢেকে রাখবেন আর সামনের সাইডে একটা পর্দা দিয়ে রাখবেন কাপড়ের, ওইটা উঠায় শুধু খাবার দিবেন, কোনো সমস্যা হবে না। ঢেকে রাখলে পাখি কিন্তু সুস্থ থাকবে। আর যদি আপনার পাখি মেলা অসুস্থ হয়ে যায়, অনেক অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পাখিকে যেটা করবেন সেটা হলো যে একটা যে লাল যে বাল্বগুলা বলে এনার্জি বাল্ব বাদে যে লাল বাল্ব কিনতে পাওয়া যায়, নর্মাল বাল্ব, এই বাল্বগুলো একটা 60 ওয়াটের বাল্ব আপনি যদি এই খাঁচার কর্নারে যদি এরকম একটা খাঁচা হয়, এরকম অনেক ঠান্ডা পড়লে এখন যেমন তাপমাত্রা আছে এরকম খাঁচার কর্নারে কিন্তু আপনি 100 ওয়াটের একটা বাল্ব ঝুলাই দিতে পারেন। আর আপনি চাইলে 100 ওয়াটের বাল্বগুলো বেশি কাটে, আপনি চাইলে পাখির যে লাঠি আছে লাঠির কাছে এরকম কর্নারে হচ্ছে আপনি 60 ওয়াটের একটা বাল্ব ঝুলাই রাখবেন, ভিতরে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তবে একটা জিনিস সাবধানে থাকবেন, পাখিগুলো কিন্তু ওই যে তারটা ওই তারটা বাইরে না থাকলে কিন্তু ওই তারটা কেটে যাবে, তখন আপনি কারেন্টের শর্ট খাইতে পারেন। তো আপনারা বাল্বটা বাইরে দেওয়ার চেষ্টা করবেন আর তারটা যেন কোনোভাবে না পায় সেটা দেখবেন। তার পাইলে কিন্তু তার কেটে তারপর শর্ট সার্কিট হবে, এটা অনেক বড় সমস্যা হয়ে যাবে। তো একটা লাল বাল্ব দিয়ে দিলে ভালোভাবে ঢেকে দিলে আপনার পাখি কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধটা খাওয়াইলে আমি সাধারণত এই একটা ওষুধই খাওয়াই, এই কারণে আপনাদেরকে এই একটা ওষুধের কথা বললাম। আপনারা হয়তো বা চাইলে আপনাদেরকে অনেকগুলো ওষুধের নাম বলে দিতে পারতাম, কিন্তু আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে বারবার বলি। তো এতক্ষণ যারা আমাদের সাথে ভিডিওটি দেখছেন তারা যদি আমাদের ভিডিও একটু উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর কোন বিষয়ে ভিডিও পাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ওষুধের ছবিটা এই যে, আর যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান বা ছবি পাঠাইতে চান পাখির সমস্যা নিয়ে, তারা আমাদের ফেসবুক পেজে SMS দিতে পারেন, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, অ্যাবাউটের পেজের লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসা পাখিগুলোর খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।